আমাদের মধ্যে। আমরা বন্যায় রান্না করছি। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রিয়সিস হ্যাপি মোমেন্টে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে নিই। তো এখন বাজে প্রায় 10টা। তো দেখতেই পাচ্ছ মা দিদি ওরা সব রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। আর এদিকে বড়দি এখন লাউয়ের তরকারিটা করছে। আর আমাদের বিখ্যাত উনুন ছাদের উপরে, সেখানে আর কি আমাদের মানে দুপুরের রান্নাটা মানে মাংসটা ওখানে করা হবে। তো চলো তোমাদেরকে সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে সকাল থেকে ভিডিওটা আমি এখন স্টার্ট করলাম। দিদি এখন ঘরে রান্নাটা করছে, বড়দি রান্না করছে ঘরে। তো তারপর এখানে মাংস মশলা সব কিছু করা রয়েছে। এখন ছাদে গিয়ে তোমরা তো জানোই ছাদে উনুন আছে, সেই উনুনে গিয়ে রান্নাটা করব। তো এখানে সব মাংস টাংস সব ধুয়ে রাখা হয়ে গেছে। এই যে মাটন হবে আজকে, তার সঙ্গে মশলা টশলা সব রান্না। আর এখানে এই যে আলুগুলো ভেজে রাখা হয়ে গেছে। তো এখন ছাদে যেহেতু রান্না হবে, তাই দিদি সব মশলাপাতিগুলো একদম নিয়ে নিচ্ছে থালার উপরে। এখন ছাদে গিয়ে রান্নাটা তৈরি হবে। ও হ্যাঁ, আর একটা ডিশ রান্না হয়ে গেছে, সেটা দিদি করেছে। সেটা হচ্ছে মাছের ঝোল। এই যে এখন সব অন্ধকারের মধ্যে ভালো দেখা যাচ্ছে না আর কি, যাই হোক এই যে মাছটা এখানে তৈরি হয়ে গেছে। এখানে ডাল হয়ে গেছে, আরও যা যা করবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন ছাদে যাওয়া যাক জিনিসগুলো নিয়ে। তো এই যে সেই আমাদের বিখ্যাত উনুন, যেখানে আজকেও রান্না করা হবে। এই যে সব কিছু ছাদে নিয়ে চলে এসেছি। দিদি বসে গেছে ওখানে, মা কড়াইটা মাটি লাগিয়ে রেখে দিয়েছে। আজকে দিদি বড়দি সবাই মিলে রান্না করবে। তো চলো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করা হবে। আর তারপরে আরও বললেই আমাদের উনুন চাই, উনুন ছাড়া আমরা মাংস আজকাল খেতেই পাচ্ছি না, এত উনুনে টেস্ট লাগছে সত্যি। উনুনে রান্না আগে শুনেছি যে হ্যাঁ উনুনে রান্না করলে বেশ ভালো টেস্ট লাগে, তো সত্যি তাই। তাছাড়াও আজকে দুপুরবেলায় আজকে অনেক লোকজন আসবে, তোমাদের সঙ্গে সব শেয়ার করব, খাওয়া দাওয়া জমিয়ে একদম। তো চলো এখন রান্নাটা হোক, তোমার সঙ্গে তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্যায় রান্না করছি আজকে। আমরা বন্যায় রান্না করছি। কি অবস্থা, Y ahora cantemos todos esto que dice: a vos que te gusta la noche, siempre te gusta guarachar. Esto con DJ Diego en Calo vas a poder bailar. Si en la costanera o en el parque esto escucharás. Es el ritmo de los Alan, en Calo vas a parar. En Calo vas a parar. Toma, eso, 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 eso. শেয়ার করছি দেখো। এইরকম ভাবে কজন রান্না করে বলো? কত সুন্দর পরিবেশে এসেছিলাম রান্না করতে, কিন্তু পরে ঝমঝম করে বৃষ্টি চলে আসায় এইরকম ব্যবস্থা করতে হলো এখানে। কিন্তু দেখো এখন জলের মধ্যে আমরা রান্না করছি, উনুনটাই না ভিজে যায়, কি অবস্থা। তো আমাদের মাংস রান্না প্রায় কমপ্লিট। ভালো ফাইনালভাবে কী কী রান্না হলো, কে কে আসবে, কাদেরকে খেতে দিচ্ছি না দিচ্ছি সবই তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমি পুরো ভিজে গেছি, তো আমি এখন ফ্রেশ স্নান টান করি, নাহলে জ্বর চলে আসবে, ঠিক আছে? তো চলো আমরা একবার স্নান করে ফ্রেশ হয়ে আবার আমি আসছি। তো ওরা তো সব চলে এসছে। এখন মামামের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো দিদি এখানে শশা পেঁয়াজ শশাগুলো কাটছে। তো এখন আর একটা জিজু ঢুকলে আর কি খাওয়া স্টার্ট হবে। তো এখানে দিদি এখন শশা কাটতে বসে গেছে কোলে। এখানে সব এখন থালা ফালাগুলো ধুয়ে মুয়ে রেখে দিয়েছে, আমরা খাবো। এখানে সব ফ্রিজ থেকে দই মিষ্টিগুলো বার করা রাখা হচ্ছে। ওরাও সব মিষ্টি টিষ্টি এক কথা জিনিস নিয়ে এসেছে। ঘরের মধ্যে দিদি সবাই চলে এসছে, বাবা একটু কথা বলছে ওদের সাথে।
এখনও আর একটা বড় জামাইবাবু যে আমাদের, সে এখনও এসে পৌঁছায়নি, সেও আসবে। তো দেখো মাম্মাম তো ভীষণ খুশি, ওর জন্য চকলেট নিয়ে এসছে। আর মাম্মামের ভালো একটা স্বভাব আছে যে ওর কাছে যদি কেউ চাই, ও নিজের পছন্দের জিনিসও শেয়ার করে খেতে পারে, বিশেষ করে চকলেট। বিশেষ করে আমি তো আমার সঙ্গে ও শেয়ার করবে, 4টে থাকলে 2টো আমার, 2টো ওর। তো দেখতেই পাচ্ছ ও আমাকে দিয়ে দিচ্ছে 2টো। তো এখানে সব খাবারগুলো এখন রেডি হয়ে গেছে। এই যে ডাল, পটল ভাজা, এটা কি একটা লাউয়ের তরকারি টাইপের, এটা এখানে তো ভাত রয়েছে। আর এই যে মাটনটা একদম বন্যার মধ্যে, জলের মধ্যে সব ভেসে যাচ্ছিল, সেই অবস্থায় রান্না করা আর কি। এখানে স্যালাড কেটে আছে, মিষ্টি, এর মধ্যে কি না, এখানে কিছু নেই। তো এর মধ্যে পাঁপড় আছে, দইটা বার করে রাখা হয়ে গেছে। তো সব কিছু বার করে আছে, এখন খেতে বসবো আর খেতে দেবো বাবাকে। খেতে দিয়ে খাবারগুলো তো বাইরে রেখে আসলাম টেবিলের উপরে। এখন একজন আসলেই আমরা সবাই মিলে খেতে বসে যাব। আর এখন মামামে একটু কোলে নিয়ে একটু নাটক করছি আর কি, দেখতেই পাচ্ছ। আর এখানে তো এখন একটু সবাই গল্পগুজব করছি, আর একটা জামাইবাবুর জন্য ওয়েট করা হচ্ছে, আসলে আমরা একসঙ্গে খাবো। তো একটু সব বোনরা মিলে একটু গল্পগুজব আড্ডা মারা হচ্ছি। তো দেখো চলে এসছে। এই যে জামাই চলে এসছে, বড় জামাই। এই যে মেজো জামাই শুয়ে পড়েছে। এখন সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। তো চলো একবারে ভিডিওটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিই, তারপর আবার আসছি। সবাই চলে এসছে, এখন সব ভাতগুলো বেড়ে দিই থালে থালে খাওয়ার জন্য। এমন করে গেল তো বাবা ভিডিও করে দিচ্ছে কে? ওই তো করে দাও, এক্সপার্ট করে বসিস। মাসের থেকে বোকাটেও করে হবে। এই দেখো, এই দেখো বাবা, বিশাল বুদ্ধি, নিচ থেকে উপরে সব জানে মাল। আমি ভিডিও করার সময় ওনাকে মাম্মামকে বলা লাগে না, মাম্মা ভিডিওটা অনেকটাই ক্লিপ তুলে দেয়, বেশ ভালো। আর তো দেখো এখানে মাম্মামি আর কি তুলে দিচ্ছে, আমি সবার জন্য ভাতগুলো আর কি এরকম করে বাড়ছি, আর মাম্মামি ভিডিও ক্লিপটা তুলেছে। পাপড় ভাজাটা না মনে হয় বাইরে আছে। বল সবাইকে একটু নাও। সবাইকে একটু কই এই নেতা কই? ঘরে ঘরে এই নেতা কি করবে? এই যে ওটা মোছা সবাইকে ঘরে, ওখানে খাওয়া দাওয়া সবাইকে ঘরে। বাইরে খাবো। তুই ঘরে খাবি? না বাইরে। তাহলে একটা মোছা আনি তো। এই যে বলো কি কি বলো, কি বলবো? বলো মাম্মা নাচকে নাচ, মামা লাভ হচ্ছে কি করছো? জলে টেপেছি। ও তো জামুরা দিকে দে, মিঠুনের দিক দিয়ে জিনিস কিনে। তো স্যালাডগুলো পরে সব দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো, এই দেখে টাকা। হ্যাঁ ঠিক আছে। দেখো কি হলো? কি খাবে এগুলো? এই কি করছে? বল একটু জ্বালা, লাইট জ্বালাও না। এদিকে টাকা। এই যে এই আরেকটা বার কর। এই যে গ্লাস রেডি, এখানে আমি সব ধুয়ে রেখে দিয়েছি। জল এই তো এ ওয়াও, আম্মাম তো সব বিশাল নিচ্ছে গো। এখানে একটু ভাতটা ভাঙলে। এই জামাই ভরে আছে এখানে, কি করতে হবে? এই তো মাঝে একটা বসে পড়ো। তোমার এতে ব্যস্ত হচ্ছে কেন তো? নে বসে পড়, সবাইকে এখন খেতে হবে তো, বসেই পড়। কি লাগে? বুঝলে? ওই কটা ভাতের থেকে আবার কমাবে নাকি? এরকম হইলো। ওই কটা নাকি কমাবে, ডায়েট করে রোগা হয়ে এখন আর ভাত দেখে পছন্দ হচ্ছে না। তো আজকে ও তো খাও, কালকে ওই নিয়ে চন্দননগরে সে ডায়েট করবে।
পালা দিতে হবে তুই জমাই আছে বলো কিছু বলো মামা বলো। এই তো সবাইকে এখন খেতে দেওয়া হয়ে গেছে, এখন দুই জিজু দিদি ওরা সবাই খাচ্ছে, তো তারপরে আমরা খেতে বসবো, মা আমি দিদি সবাই খেতে বসবো। কিছু লাগলে মন্দিরে সব থাকুক, আবার একটু পরে আসছি। একবার খেতে নেই না না, কথা রাখতে হয়। বড় দিদি না আমি সবার বড় দিদি না দেখো মেয়েটা চুপি চুপি গিয়ে ঘরে গিয়ে খেলা করছে। এখন যদি আমাকে দেখতে পারে যে আমি ভিডিও করছি তাহলে ও ছুটে চলে আসবে, তো লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। আমি একাই তো রান্না করি, একদিন করুন না আমার ডাল ভালো হয়েছে, ডাল ভালো হয়েছে দেখো ডালই ভালো লাগে, ডালটা খেতে ভালো লাগে। তুমি কি খেলা করছো মাম্মাম একা একা ঘরের ভিতরে? আমি জামাগুলো তো সবার তো খাওয়া দাওয়া প্রায় লাস্টের দিকে, তো আমি এখন দোকানে যাচ্ছি, দেখি কোনো স্প্রাইট কি কোকাকোলা কিছু একটা আনবো, তো তার জন্য যাচ্ছি একটু বাজারে। চলো চলে যাওয়া যাক। বাজার না, ঠিক পাশে একটা দোকান আছে আমার দাদার দোকান, সেখান থেকে আর কি আনতে যাচ্ছি এখন। এই তো চলে আসছে নিয়ে। এটার সঙ্গে বাচ্চাটা কোথায়? বাচ্চাটা আছে না নেই? বাচ্চাটা নেই, নেই রে বাচ্চাটা, তাই তো বললো। এটার সাথে বাচ্চাটা এটা দিল, ভালোই হয়েছে। তো চলো আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়ি যাই। তো চট করে গেলাম, আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটার সঙ্গে ফ্রি ছিল একটা, এটা বাট নেই বলে দাদা আমাকে এটা দিয়েছে, মাজা। তো চলো বাড়ি চলে এসেছি, এবার আমি গেটটা খুলে উপরে যাই। চলে এসেছি নিয়ে। কেন ফোনটা কে বসেছে আমি জানি না। স্প্রাইটের বাচ্চা হয়ে গেছে মাজা। তা কান্না করছিল? চলো না, মাম্মামের জন্য মাজা বলতো কি স্প্রাইটের ওইটার সঙ্গে ফ্রি থাকে না একটা, তো ওটা নেই বলে আমাকে এটা দিয়েছে। তো চলো ওদের খাওয়া হয়ে গেছে, তারপর আমরা খেতে বসবো। তো তার আগে ওদের স্প্রাইটটা সবাইকে দিয়ে দিই, ঠিক আছে? আমরা খেয়ে নিই। এই যে পেটে ঢোকানোর জিনিস পেটে রাখাই ভালো, তাই না? নাও চলো খাওয়া শুরু করে দাও। তুমি খেয়েছো? তোমার পেটে ঢুকে গেছে, তাহলে এবার স্প্রাইটটা দেবো, তাই তো? আচ্ছা চলো খেয়ে নাও। দিদি আপনার খাওয়া হয়েছে? পেট ভরেছে? পেট ভরেছে, ঠিক আছে। এবার আমরা খাবো। তো এখন আমাদের জন্য ভাত বাড়া হচ্ছে, বড়দি ভাত বাড়ছে আমাদের জন্য, আমরাও খেতে বসবো। এখন বাজে 4টে, মানে জানি না কতটা কি খেতে পারবো। কি হচ্ছে? খাওয়া খাইবে যাবে, খাই দিচ্ছে শালি। ও বাবা, আমি খাচ্ছি, 4টে বাজে, আর কথা বলবো না, খেয়ে নি। টাকা তো একটু খাওয়াই এত মনোযোগ, বাবা। তারপরে কি বলবো, ও মটনটা খুব ভালো হয়ে গেছে বলে দেবে এখন। শুরু করা যাক। তো মোটামুটি এখন 4:30 বাজে, চলে এসেছি। দেখো এখন সবাই মিলে একটু আড্ডা মারবো, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি সবাই মিলে। তো
এখন একটু হা হা হি হি চলবে। আর সাইড এখানে গান চলছিল বলে আর এখানে আমি করতে পারলাম না, পরে ভয়েসটা অ্যাড করেছি। তো দেখো Ahora cantemos todos esto que dice. A vos que te gusta la noche, siempre te gusta guarachar. Siempre con DJ Diego en Calo vas a poder bailar. Si en la costanera o en el parque esto escucharás. Es el ritmo de los Alan, en Calo vas a parar. En Calo vas a parar. Toma, eso, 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 eso. এখনো বসে আছি, গল্প গুজব চলছে। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, আবার মাম্মামও চলে এসেছে চকলেট নিয়ে। এখন মাম্মাম চকলেট খাচ্ছে, কিন্তু আমাকে একটু দাও। দোকান থেকে নিয়েছিলি না? মিঠাইটা ভালোই লাগে। মাম্মা ঘুমিয়ে পড়েছিল মাম্মা। ঘুমো ঘুমো ঘুমো। মাম্মা ডাকবো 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 আমি। আমি ডাকি? হ্যাঁ। তুই তো চকলেট খেয়ে যাবা। কালকে তো আমরা ঘুরতে যাব। কালকে ঘুরতে যাবো তোমাদের সঙ্গে, সেটা আমি শেয়ার করব কোথায় যাচ্ছি, কি উপলক্ষে, তাই না মাম্মা? হচ্ছে এই যে এখনো চলছে। আমরা কালকেও ঘুরতে যাব, তাই না? তো সবার দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখলে আমরা একটু গল্প করতে বসেছিলাম। তো আমাদের সবার গল্পগুজব করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন সবাই বেরিয়ে যাবে, তো ওর জন্য বারান্দায় বসে আর একটা গল্পের পালা চলছে। তো যেহেতু দূর দূর থেকে এসে, তো তার জন্য বেরিয়ে যাবে। দেখতেই তো পারলে যে রান্না করতে গেছিলাম কোন অবস্থায়, আর পরে কী অবস্থা হলো। কিন্তু দারুণ মজা হয়েছে এইভাবে রান্না করে। সবাই তো রান্না করে ঘরের ভিতরে একদম সুন্দর সুন্দর। তো এইভাবে বৃষ্টির মধ্যে পা দিয়ে জল চলে যাচ্ছে, খাবার দাবারের মধ্যে জল ভেসে যাচ্ছে, এগুলো কেমন লাগে। তো দারুণ একটা সময় কাটালাম, দিয়ে সুন্দরভাবে রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো, গল্পগুজব হলো। তো আজকের ভিডিওটা এইটুকুই। আর দেখতেই পাচ্ছ প্রণামের পালা চলছে, কারণ সবাই চলে যাচ্ছে এখন। তো ভিডিওটা এখানে শেষ করছি তোমাদের সাথে। আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি। বাই, তোমার সবাই ভালো থেকে সুস্থ থেকো, টাটা। নাও, আর সবাই চলে যাচ্ছে, ভিডিওটা এখানটায়।